আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পদ্মা আবাসিক এলাকা, যেটি পূর্বে ভদ্রা পার্ক নামে পরিচিত ছিল। এখন সেটি আরডিএ পার্ক, যেটি রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ নির্মাণ করা হয়েছে। আসলে এখানে প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা ভিড় করছে। আসলে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ব্রিজ, যেখান দিয়ে দাঁড়িয়ে অনেক সুন্দর মুহূর্ত পার করছে। অবশ্যই এই পার্কে যদি আসতে চান তাহলে রাজশাহী সিটি কর্পোরেশন পদ্মা আবাসিক এলাকায় চলে আসতে হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।